হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার অনেক দিন যাবতই নান এবং গ্রিল চিকেন খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তো আজকে ফাইনালি চলে গেলাম দুই বোন এবং মামাকে নিয়ে হোয়াইট হাউসে। তো হোয়াইট হাউসে যেতেই আমরা উঠে গেলাম এবং এটা নতুন হোয়াইট হাউসটা, তো ইন্টেরিয়রটাও খুবই সুন্দর ছিল। তো আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপর আমাদের খাওয়া চলে আসলো। এখানে আমরা নিয়েছি নান এবং গ্রিল চিকেন, আর সাথে একটা মামা হালিম নিয়েছিল। তো প্রথমে আমি নান দিয়ে গ্রিল চিকেনটা খেলাম, সাথে সস দুটো। এই হোয়াইট সসটা এটা খুবই খুবই টেস্ট ছিল, আর সাথে যে গ্রিন সসটা স্যালাড টাইপের ছিল ওইটাও খুব ভালো ছিল। তারপর মামার থেকে আমি একটু হালিম টেস্ট করলাম, এটাও খুবই ভালো ছিল। খাওয়া শেষে আমরা আবার বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগটি এতটুকুই, টাটা।